প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসী এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি মনির ভাইয়ের খামারে, সেই 22 মাইলে অবস্থিত, মানিকগঞ্জ জেলায়। তো নতুন কিছু গাভী সংগ্রহ করেছেন আপনাদের জন্য। আমার সেই গাভী কয়টি সম্পর্কে বিস্তারিত জানবো এবং আনুমানিক দাম সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা কথা বলি মনির ভাইয়ের সাথে। মনির ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই, শুনলাম যে আপনি আরো কয়েকটি নতুন সংগ্রহ করেছেন। হ্যাঁ, আহ, নতুন ৩ টি গাভী উঠাইছি আবার। 3টি গাভী না? হ্যাঁ, এই আজকেই উঠাইছি। আজকে উঠেছেন? হ্যাঁ, আচ্ছা, এগুলো তো গ্রাম থেকে নিয়ে আসছেন। গ্রাম থেকে, এই আমাদের গ্রামে। এই যে গ্রামে যে যান, কষ্ট হয় না অনেক? হাঁটতে হয় তো? অনেক কষ্ট হয়, মানে এক গাভীর পিছনে ১০-১৫ বার দেওয়া লাগে। 10-15 বার যাওয়া লাগে? ১০-১৫ বার দেওয়া লাগে। আচ্ছা, দরদামও মানে করতে হয়? গাভীর দাম ২ লক্ষ টাকা, টাকা চায় বহে ৪ লক্ষ। হ্যাঁ। এখানে মাইনাস করা অনেক ব্যাপার-স্যাপার, মানে তার মানে ঘোরা লাগে। গ্রামের মানুষের একটু প্রত্যাশাটা গুলো বেশিই থাকে। বেশিই থাকে। তাকে তো আইডিয়া নাই। আইডিয়া নেই। ওই পরিমাণ আইডিয়া নাই। আচ্ছা, তারপরে এই যে অনেক তো পায়ে হেঁটে হেঁটে ঘুরতে হয় না? না, ওই হোন্ডা নিয়ে ঘুরি, হোন্ডা নিয়ে মোটরসাইকেল নিয়ে ঘুরি, আবার অনেক জায়গায় হাইটেও যাওয়া লাগে। হাঁটেও যাওয়া লাগে? হ্যাঁ, আচ্ছা, এটা নতুন? এটা নতুন। আচ্ছা, এটা কি বাচ্চা দিয়েছে না না, এটা ১ম বাচ্চা দিব। প্রথম বাচ্চা দেবে? হ্যাঁ, ১৫-২০ দিন সময় লাগবে। 15-20 দিন। হ্যাঁ, আচ্ছা। ওর মায়ের দুধের রেকর্ড জানা টানা আছে কিনা? ওর মায়ের দুধের রেকর্ড নাই, কিন্তু বাচ্চা কিনা পালছে। এই কিনা ভালো গাভীর পেটে কোনে এই বাচ্চা কিনা পালছে। আচ্ছা, আচ্ছা। এই যে এই বাচ্চাটা কিনছে ১,১০,০০০ টাকা দিয়ে। 1,10,000 দিয়ে কিনছিল? কিনছিল দুধের বাচ্চা। আচ্ছা, দুধের বাচ্চা। হ্যাঁ, কিনা ভালো মানের বাচ্চা দেখেই কিনছে। ও, মাশাআল্লাহ। অনেকটা সুন্দর দেখতে। হুম। প্রথম বাচ্চাটা কিন্তু দেখে মনে হচ্ছে যে অলরেডি অরিজিনাল এই যে ফিজিয়ান গরু এখানে। হ্যাঁ, অরিজিনাল হাত ফ্রিজিয়ান। হাত পাও খাটা খাটা। ওই যে খাটা, খাটা। তারপরে দেখেন মাথায় জুটি আরেকটা আছে। জিনিস হলো নাভি নাই। নাভি নাই, বাম হ্যাঁ, সাইডটা সুন্দর। বানজারটা সুন্দর। অনেক একুরেট বান। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর, সুন্দর সুন্দর মাথায় জুটি আছে, ওই যে খোপা আছে। মাথায় খোপা। আচ্ছা, হুম। খোপাটাতে কি বোঝায় ভাই? খোপাটা এটাই ফিজিয়ান বোঝায়। এটাই হলো, ফ্রিজিয়ান? হ্যাঁ, অরিজিনাল ফিজিয়ান গরু। অরিজিনাল ফ্রিজিয়ান। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আর যেগুলো দেখা যায় সেগুলো কি মিক্স থাকে নাকি? মিক্স যেটা শাহিওল ওইটা তো অন্য পদের গরু। ওটা কান বড় থাকবে, আচ্ছা, আচ্ছা। হাত পা মোটা থাকবে। আচ্ছা, তা এইটা কি আশা করতেছেন একে নিয়ে? একে নিয়ে অনেক ভালো স্বপ্ন, মানে বাকিটা হলো কপাল। স্বপ্নটা কেমন, একটু আইডিয়া যদি দিতেন? স্বপ্ন কি, কোনো ভাই যদি আশা করে আনছি, যদি পছন্দ করে নেয়, ভালো মানের গাবি, দাম ২ টাকা কম বেশি কাছাকাছি আয় পছন্দ হইলে বলবো। তারপরেও একটা আইডিয়া আছে না যে 2 লাখ, 2.5 দামের লাখ? আইডিয়া একটা তো বলা নাই। ২,৬০,০০০ টাকা কি আমার চাওয়া দাম মোটামুটি। আচ্ছা, তারপরে একটু মানে আলোচনার হ্যাঁ, সাপেক্ষে। আলোচনা আচ্ছা, মনির ভাই, একটা কথা বলছিলেন যে অনেকেই বলে যে টাকা কি গাছে ধরে বা বিভিন্ন ধরনের কমেন্টস করে। হ্যাঁ, সেই ভাইদের উদ্দেশ্যে কি বলতে চান বলেন তো? আমি কিছু বুঝি না ভাই। এটা হলো, কিছু মানুষ আছে বলে, হ্যাঁ, মানে তাকে ভালো লাগে। তাকে এই কথা আমি মনে করি যে করার কোনো প্রয়োজন নাই। তাকে ভালো লাগবে না, সে নিবে না। হ্যাঁ। আমি তো তার সাথে কোনো সিটারিও করতেছি না, বাটপারিও করতেছি না। আমার গাবি দেখবো, আয়া পানাইবো, দুধের গাবি থাকলে পানায় দেখে নিবো, বা আমি যদি গ্যারান্টির মাধ্যমে আমি পানায় থাকি তাহলে গ্যারান্টি দেবো। আর যদি না পানায় থাকি তাহলে আমি গ্যারান্টি দেবো না। দারবান টারবান দেখে নিবো। যদি আসলে ভালো লাগে। যে ভাইয়েরা আজে বাজে কমেন্টস করে তাদের বলবো যে একটু শালীনতা বজায় রেখে যদি কথাবার্তা বলে, কথাবার্তা বলে ই তাইলে করে, তো সবচেয়ে ভালো। তাই না? হ্যাঁ, কারণ একটা জিনিস লালন পালন করতে বা সংগ্রহ করতেও তো অনেকটা অনেক শ্রম কষ্ট। যায়। এই ২২০০ টাকা বস্তা বসি হয়েছে। হ্যাঁ, এই বর্তমান বসির বাজারটা কমছে, ১৫০০ টাকা আইছে। তারপরও কি ভাই ১৫০০ টাকা এক বস্তা বসির দাম চার ডাইনি কথা। সেটাই। হ্যাঁ, একটা গরু ১ বছর পালবার গেলে কত টাকাও খায় হালায়, ১,০০,০০০ টাকা খায় হালায়। হ্যাঁ। তারপরেও তো কত পরিশ্রম। এই যে যারা বাছুর গরু নিয়ে পালে তারা আমগো হিসাব দেয়, কয় ভাই দেখেন বাছুর কিনছিলাম ১.৫ লাখ দিয়ে, ১.৫ বছর পালছি, আমার তো ৩ লাখ পড়ে গিয়েছে, আপনি কোন ২ লাখ কেমনে দিব? আমরাও তো চিন্তা করে দিই যে আসলে বেটা পড়ছে, এখন আমরা তো নিয়ে বিক্রি করা পারব না এই দামে। হুম, হুম। এই কারণে হঠাৎ সব জিনিসের তো দাম বেশি, ওই হিসাবে গাভীর দাম কমই। আচ্ছা। আমরা এই যে এই গাভীটা সম্পর্কে একটু জানি। এটা কি বাচ্চা দিছে না দেবে? না, এটা এক বাচ্চা দিছে আগে। হ্যাঁ। এখন আবার ১ মাসের প্রেগনেন্ট। আর আচ্ছা। দুধ আছে ৯-১০ কেজি ২ বেলায় এখনো? এখনো। আচ্ছা। এটা কাশি সবাই ২৬-২৭ লিটার দুধ দিছে। ২৬-২৭ লিটার। হ্যাঁ, এটা আচ্ছা। ইনশাআল্লাহ অনেক দুধের গাভী। এটা কি বীজ দেওয়া আছে? এটা ব্রাকের বীজ দেওয়া। ব্রাকের বীজ দেওয়া। হ্যাঁ, দর্শক, ওলানটা দেখতেছেন, বাটটা খুবই বাট সুন্দর। বুট সব দিকে একুরেট আছে। নাভি নাই। আচ্ছা, বীজ দেওয়ার কাগজপাতি আছে তো মাশাআল্লাহ? হ্যাঁ, বীজের কাগজ আছে এটা। সব সই দেওয়া যাবে? হ্যাঁ, আচ্ছা। এর আগে বলছেন যে এই যে এইটা তো আর পানায়া দেখার কিছু নাই। তাহলে এইটা কি হিসেবে গ্যারান্টি দিবেন আপনি? এটা গ্যারান্টি আমি হলো বানের গ্যারান্টি দেবো। বানের এটা গ্যারান্টি? দুধের গ্যারান্টি আমি দিতে পারবো না। প্রথম বিয়ানে গাভী। এটা হলো আইডিয়ার উপর নেওয়া লাগবে। ১৮ কেজি হইতে পারে,
20 কেজিও হইতে পারে, আবার 15 কেজিও হইতে পারে, 12 কেজিও হইতে পারে, এটা 12 আমি কেজি হতে বলতে পারে। পারবো না। হ্যাঁ, আচ্ছা, আর এটা তো দুধের হ্যাঁ, গ্যারান্টি এটা দেওয়া যাবে। দুধের গ্যারান্টি আছে। এটা কতটুকু গ্যারান্টি? এটা 2 বেলায় মনে করেন গৃহস্থ যেমন হয় তাই করে 25 কেজি দুধের নিচে হইলে আমি এই বাচ্চা দিব, বাচ্চা দেওয়ার পর 25 এর নিচে হইলে আমার ধরবো, সমস্যা নেই। আচ্ছা, যাক, খুবই সুন্দর কথা এবং সহজ সরল লোক। হ্যাঁ, তো এটা কেমন আশা করতেছেন? এটা এখন তো গাভিনও শিওর না, হুম। 1 মাসের বীজ দেওয়া যাবে, হতে 1 মাস 7-8 দিন হয়েছে। আরো কয়েকদিন না গেলে বোঝা হ্যাঁ, যাবে না। 3 মাস না হইলে শিওর দেওয়া যাবে না। তো আচ্ছা, এখন 1,80,000 টাকা হইলে আর কি 1,80,000 হলে মানে ছেড়ে ছেড়ে দেওয়া দেবো। যাবে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। প্রিয় দর্শক, কারেন্টটা চলে গিয়েছে। গাভি তো তারপরে অনেক বড় গাভি। অনেক বড় গাভী। একটু আলো স্বল্পতা দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মোটামুটি দরদামের সুযোগ আছে তো? এটা দরদামের খুব সুযোগ নাই, কোনো ভাই যদি পছন্দ করে ওই তার সম্মান রাখুম আর কি। সম্মান রাখবেন। হ্যাঁ, আচ্ছা, দর্শক আবার কারেন্টটা চলে আসছে। আমরা মানে খুব একটা বেশি সুযোগ নেই। তাকে অনার করা হবে। সামনাসামনি আসলে এই গাভিটা মোটামুটি যে জায়গায় আসাল হুম, 3.5 লক্ষ টাকা দিয়ে কিনছেন। আচ্ছা, এটা 3.5 লক্ষ টাকা দিয়ে কাছে সময় কিনছেন। আচ্ছা, ওখানে গাভি বাছুর রাইখা বিক্রি করছে আবার। আচ্ছা। তো প্রিয় দর্শক বা প্রিয় খামারিরা, আপনাদেরকে অনুরোধ করছি আজেবাজে কমেন্টস না করে প্রয়োজনে সামনে আসেন, দেখেন। আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হলে কিন্তু দেখা গেছে যে 2 টাকার জিনিস 1 টাকাতেও পাওয়া যায়। হ্যাঁ, যদি মানে অনেক মিলে সময় যায়, টাকা দেখলে টাকা দিয়ে কিনে তো আর হ্যাঁ, ভালোবাসা পাওয়া যায় না। না, না, ভালোবাসা ভালোবাসাই। ভালোবাসা, ভালোবাসা। আচ্ছা, প্রিয় দর্শক, আমরা আজান দিচ্ছে, তো তারপর আমরা শেষ করব। আমরা আরেকটা গাভী দেখছি, এটা খুবই সুন্দর। এটা হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান গাভি। পার্সিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা এটা কি প্রথম বাচ্চা এটা দেবে? প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত। 2 দাঁত। হ্যাঁ, কয় মাসের প্রেগন্যান্ট? এটা হলো 9 মাস পুরো নয় নাই, 9 মাসের আরো 9 দিন বাকি আছে। আচ্ছা, গাভীটা কিন্তু বিশাল সাইজের। বিশাল আকারের গাভি, মোটামুটি আরো 20-22 দিন বাকি আছে বাচ্চা দেওয়ার। এটা তো আরো বড় হবে মনে হচ্ছে। এটা তো দ্বিতীয় বিয়ানে অনেক বড় গাভি হবে, যে আমি 5.5 ফিট হ্যাঁ, মানুষ, আমার সমান লম্বা, সমান লম্বা দেন প্রায়। করাই আমার সেম সেম Same, সমান, same। অনেক আচ্ছা, বড় আকারের গাভি। এইটার কেমন আশা করতেছেন দুধ বলেন তো? এটার কেমন দুধ হতে পারে? এই বিয়ানে আশা করতেছি আমি, প্রথম বিয়ানের গাভি তো, প্রথম বিয়ানে দুধ কম হয়, 20-25 থাকবো ইনশাল্লাহ। 20-25 থাকবে। হ্যাঁ, এখানে আচ্ছা। দ্বিতীয় বিয়ানে যায় দুধ দিব অনেক, 30-35 এটা কেজি কি দুধ দিবে। ব্র্যাকের বীজ দেওয়া? এটা অব্রাকের বীজ দেওয়া। আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন যে খুরাগুলো অনেকটা পুরা সাদা, জিব্বা সাদা, সাদা, সব সব। একদম হলিস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা। তো এটা একটু একটু ঘুরান না মনির ভাই, এই দিকটা দেখি একটু। এমন কোন লোক বলতে পারবো না যে শাহিওয়ালের অংশ আছে, মানে আচ্ছা, শাহিওয়ালের গোষ্ঠীও নাই। আচ্ছা। তো এইটা এইটা কি আশা, কেমন আশা এটাকে নিয়ে আপনার? এটা আমি দাম চাবো না, এটা যাবেন না? না, আচ্ছা, এটার দাম চাবো না। কোনো ভাই যদি পছন্দ করে হ্যাঁ, কাছাকাছি আসবো, আচ্ছা, আইসা আলোচনা করে নেবে। আচ্ছা, ঠিক আছে, আমরা সব দেখলাম। সর্বশেষ আমরা একটু জানি যে আপনার এখানে আসতে হলে কিভাবে আসবে, একটু ঠিকানাটা বলবেন একটু প্লিজ। আমার গ্রামের নাম বাইমেল, হুম, থানা সিঙ্গার। হুম, তো যাই হোক, যদি ঢাকা থেকে আসে তাহলে হেমায়তপুরে বলতে হবে সিঙ্গার বাইমেল যাম, আচ্ছা, বাইমেল স্ট্যান্ডে নামলেই হবে। আর যদি মানিকগঞ্জ হয়ে আসে তাহলে মানিকগঞ্জ থেকে ডাইরেক্ট বাইমেল স্ট্যান্ড বললেই হবে। আচ্ছা, বাইমেল স্ট্যান্ড বললে সিএনজি তে আসুক আর বাসে আসুক, দেখাই দিব বাইমেল স্ট্যান্ড। এনে এসে দোকানদারের কাছে জিগাইলেও পারবে, নাহলে আমাকে ফোন দিব। আচ্ছা। ফোন নাম্বারটা একটু বলবেন। 01714-797-124। আচ্ছা, ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও আপনার কাছে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।